বৃষ্টিতে জমেছে এক হাঁটুর ওপর জল। জল টপকে স্কুলে আসতে হয় শিক্ষিকা ও ছাত্রদের। জলমগ্ন স্কুল, শিখেই পঠন পাঠন। 2020 থেকে নিকাশি যন্ত্রণায় নন্দকুমারের কল্যাণচক পঞ্চমী স্মৃতিকন্যা বিদ্যাপীঠ। সামান্য বৃষ্টি হলেই জল জমে যায় স্কুল চত্বরে। আর টানা বর্ষণে তো কথাই নেই। ক্লাসরুম থেকে স্টাফরুম সর্বোচ্চ এখন এক হাঁটু জল। দুর্গন্ধময় নোংরা জল টপকে স্কুলে আসতে বাধ্য হচ্ছে ছাত্রীরা। জল জমে একাকার স্কুলের মাঠ, শৌচাগার থেকে শুরু করে চত্বরের পুকুরও। ফলে সংক্রমণের চরম আশঙ্কায় অনেক অভিভাবকই মেয়েকে স্কুলে পাঠাতে সাহস পাচ্ছে না। নন্দকুমার বিধানসভার শীতলপুর 10 গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর এলাকার কল্যাণচক পঞ্চমী স্মৃতিকন্যা বিদ্যাপীঠের এই চিত্র দেখে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। স্কুল সূত্রে খবর, এই প্রতিষ্ঠানে প্রায় 650 জন ছাত্রী পড়াশোনা করে। শিক্ষিকাদের অভিযোগ, বছর 6 আগে দীঘা নন্দকুমার জাতীয় সড়ক সম্প্রসারণের পর থেকেই এলাকায় জল নিকাশির সমস্যা মারাত্মক রূপ নেয়। সামান্য বৃষ্টি হলেই আশেপাশে জমা জলে সোজা এসে ঢোকে স্কুল চত্বরে। বছরের পর বছর এই একই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটে চলেও আজ পর্যন্ত মেলেনি কোনো স্থায়ী সমাধান। প্রধান শিক্ষিকা স্বাগতা গোস্বামী আক্ষেপের সুরে জানান, 2020 সাল থেকে এই ভোগান্তি চলছে। বৃষ্টি হলেই ক্লাসরুম, বাথরুম, পুকুর সব জলমগ্ন হয়ে পড়ে। প্রশাসনের বিভিন্ন দরবারে চিঠি পাঠানো হয়েছে, এমনকি সাংসদ অভিষেক গঙ্গোপাধ্যায় স্বয়ং স্কুলে এসে পরিস্থিতি খতিয়ে দেখে গিয়েছেন। তা সত্ত্বেও স্থায়ী নিকাশি ব্যবস্থার কোনো সুরাহা হয়নি। জল নিষ্কাশনের জন্য গত কয়েক বছর ধরে জাতীয় সড়কের ধারে পাম্প বসিয়ে জল বার করার চেষ্টা চালাচ্ছে স্কুল কর্তৃপক্ষ। তবে তাতে মিলছে না পুরোপুরি মুক্তি। ফলে চরম অনিশ্চয়তার মুখে পড়ুয়াদের ভবিষ্যৎ। জল জমে থাকার কারণে কেবল যাতায়াতে ব্যাহত হচ্ছে না, মারাত্মক ক্ষতি হচ্ছে পঠন পাঠন। এটা আমরা যখন চার্জ নিয়েছে এখন এই বৃষ্টিকালে এটা খবর পেয়েছি কি এরকম হয়েছে। আগে কেন হয়নি এটা কোনো পরিকল্পনা নেওয়া হয়নি, এটা তো জানা ছিল না। কিন্তু এখন যে আছে ওখানে ডিওয়াটারিং করা হচ্ছে, পাম্প সেট লাগিয়ে জল ফেলে দেওয়া হচ্ছে বাইরে। আর বিডিও সাহেবকে বলেছি কি কোনো প্রজেক্ট ধরে নিতে কি কীভাবে স্কুলকে জল নিকাশি ব্যবস্থা আছে পার্মানেন্টলি বাঁচিয়ে রাখা যায়, এই জন্য বিডিও সাহেবকে বলা হয়েছে। নিউজ ইউনাইটেড ইন্ডিয়া, খবর হবে শিরদাঁড়া সোজা রেখে।